আজকের রেসিপি ডায়েট চিকেন। তার জন্য আমার লাগছে পেঁয়াজ, আদা রসুন, টমেটো, আর লাগছে আমার ধনে, আর লাগছে গাজর, পেঁপে, কুমড়ো, আর লাগছে আমার পালং শাক, আর লাগছে আমার চিকেন। প্রথমে তেলটা আমি হালকা 2 চামচ সাদা তেল নিয়েছি। তার মধ্যে আমি ডালচিনি, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়নটা আমার গরম হয়ে যাবে, আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা আমি বলে রাখি সামান্য ভিনিগার দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, ভিনিগার আর নুন দিয়ে। এবার এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নেব। চিকেনগুলো আমি দিয়ে দিলাম, আমার ম্যারিনেট করা চিকেন ছিল। ভালোভাবে এটা কষিয়ে নেব। সামান্য একটু হলুদ দিয়েছি আমি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। খুব ভালোভাবে আমার কষা হয়ে গেছে। আমি প্রেসারে আলাদা সবজিগুলো সেদ্ধ করে নিয়েছি। পেঁপে, গাজর, কুমড়ো হালকা একটা আমি সিটি দিয়ে নিয়েছি। এবার এটা সম্পূর্ণ আমি স্টুর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একসাথে আবার একটু বয়েল হবে। প্রত্যেকটা আনাজে কিন্তু এক একটা ভিটামিন রয়েছে। সুগার পেশেন্ট যারা ওভারওয়েট, তারা এটা দিব্যি খেতে পারে। এটাকে আমি ঢেকে দিয়েছি, ঢাকনা খুলব, একটু সেদ্ধ হবে। চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে। যে পালং শাকটা ছিল সেটা আমি ভালোভাবে বেটে নিয়েছি, মিক্সিতে ভালোভাবে বেটে নিয়েছি। এখন অফ সিজন যেহেতু খুব একটা ভালো পাইনি, যা পেয়েছি আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দেবো, কুচানো টমেটো আমি দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে আমি আরেকটু কষিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার চিকেন। রোহিতকে ডাক।